ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আবার আমি চলে এসেছি আমার ফার্মে। আমার এই চ্যানেলে আমার ফার্মেরই সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরা হয়। আজ আমি দেখাবো পোলট্রি ফার্মে কিভাবে সঠিক পদ্ধতি মেনে ভ্যাকসিনেশন করা হয়। দোকান থেকে ভ্যাকসিন আনার সময় অবশ্যই ফ্লাক্স অথবা আইস ব্যাগ ব্যবহার করবেন। তা না হলে কিন্তু আপনি ভ্যাকসিনের সঠিক রেজাল্ট পাবেন না। শিখে নিন এই পদ্ধতি, আপনি অবশ্যই লাভবান হবেন। পোলট্রি ফার্মে সাধারণত 3টি ভ্যাকসিন করা হয়। 5 থেকে 7 দিনে প্রথমটি, 12 থেকে 14 দিনে দ্বিতীয়টি এবং 19 থেকে 22 দিনে তৃতীয়টি। একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, যেদিন ভ্যাকসিন করাবেন সেদিন কোনো প্রকার মেডিসিন প্রয়োগ করা যাবে না। ঠান্ডা বা অন্য রোগে পাখি আক্রান্ত হলে ভ্যাকসিন না দেওয়াই ভালো, তাতে আপনার ফার্মের মর্টালিটি বৃদ্ধি পেতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই আপনি লাভবান হবেন। আজ 12 দিন। আজ আমরা ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ দেব। আপনাদের দেখাচ্ছি কি করে ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ আপনারা দেবেন। দেখতে থাকুন আমাদের ভিডিও। একদিকে তাড়িয়ে নিয়ে গিয়ে এখানে ঘেরা করে আটকে দেওয়া হবে। তারপরে প্রত্যেকটা মুরগির 1 ড্রপ করে ড্রপারের সাহায্যে যে কোনো চেপে দিতে হবে। এই হচ্ছে প্রসেস এবং এই ভ্যাকসিনটা একান্ত জরুরি, না হলে যদি এই রোগ আপনার ফার্মে প্রবেশ করে তাহলে কিন্তু আপনার পাখিকে বাঁচাতে পারবেন না। ওকে, দেখতে থাকুন। এবার দেখুন, ঠিক এইভাবে পাখিগুলোকে তাড়িয়ে এক কোণে আবদ্ধ করতে হবে। দেখুন আমি কিভাবে আবদ্ধ করছি। এটার সাহায্যে ফার্মের এ প্রান্ত থেকে ও প্রান্ত আটকে দিলাম। এমনভাবে
এমনভাবে আটকাবেন যেন পাখিরা অত্যন্ত গ্যাদারিং অবস্থায় না থাকে। সেক্ষেত্রে আপনি প্রথম অবস্থায় কিছুটা বেশি জায়গা নেবেন, পরবর্তী অবস্থাতে কিছুটা দেওয়া হয়ে গেলে আবার কিছুটা জায়গা কমিয়ে দেবেন। তাতে আপনার পাখি ভ্যাকসিন করার সময় মর্টালিটির শিকার হবে না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকুন। প্রত্যেকটা পাখিকে ধরে যে কোনো চোখে 1 ড্রপ করে দেবেন। 2-3 জন মিলে দেবেন যাতে সময় কম লাগে। যাই হোক, এই হচ্ছে আপনার সঠিক পদ্ধতি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।